is not present here with all of us, but his memory is stored in our mind. We feel that he is ever present in all the murals and sculptures, different squares and islands of the Dhaka city. Thank you. We are nobody to question the will of Allah, but it feels hard that he was called so soon. Every person has to die one day, and it's the bitter truth of life. So it is the body which dies and not the soul. Binal will always be there in our hearts. There is nothing we can do for him now except praying. And we remember and pray for him in all our prayers. Everyone says that time is the best healer. Time heals everything. But after 1 year, we, his friends of Orca 7, still cannot hold back our tears. Our heart is still filled with sadness. We don't know how we will move on from this phase. We miss him a lot. Mrinal's death reminded us once again that nothing is permanent in this world. We have to go when the Almighty Allah wishes us to go. Mrinal was a very kind person. He had a habit of helping people in distress. He used to help silently, making sure that his generosity doesn't come into public eye. A sizable portion of his income used to go in charity. And we have come to know of this side of his personality after his death. He had a heart of gold. He was a generous, big-hearted, and philanthropic. His passing away has created a big void in the world of art and culture in this country. He was a great sculptor of international repute. Some of his artworks are masterpieces. Balaka, Rajoshik, Ratnadeep, Kotwal, and a host of other sculptures and murals are so stunning and famous that they are now turned into physical features by their names. He is perhaps the only artist of this country who has brought art in the open for the public to see, admire, enjoy, and take the pleasure of its sight. With his obituary, the country has lost a great sculptor and artist, and we have lost a friend and a brother. The void created by his demise is so difficult to fulfill. Mrinal was a very soft-spoken person and a quiet person. He had a good sense of humor. When he used to be in the company of friends and enjoyed some lighter moments, he used to crack jokes sometimes and made the occasion very lively. He was always open-minded and friendly. He was also an hardcore Orcan. Apart from attending different Orca programs, he used to donate money for all the different charity programs organized by Orca. He participated in all Orca reunions. He hardly missed any Orca functions. Mrinal was also a God-fearing and pious person. He was a devout Muslim. We saw him pulling his friends to the mosque during the Jummah prayers. I remember walking with him for a long time, searching for a mosque to offer Jummah prayer in Ashulia in one of our batch picnic, Orca 7 picnic, which was organized by Fuzdu. In this day, I also remember our two classmates, Hannan Ashraf and Maqsood. I pray to the Almighty Allah for the salvation of their souls. May the Almighty Allah grant them abode in the Jannah. In the end, I pray to the Almighty Allah that all the mortal sins of Mrinal is forgiven. May the Almighty Allah expand his grave, make it a garden of eternal bliss. Amen. May his grave lighten up and be filled with the noor emitting from his arsh. Thank you. I finished, Dilip. Amen. Okay. Shorib bhai, kichu bolben kindly. আনমিউট করেছি আর কে জানে বললো যে এটা আনমিউট না করলে
অন্যায় করা হচ্ছে। হ্যাঁ আপনাকে শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? জি শোনা যাচ্ছে। লাউড এন্ড ক্লিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে সালাম এবং শুভেচ্ছা যারা শুনছে যারা দেখছে। আমাকে কিছু মৃণাল সম্বন্ধে বলার জন্য পাপ্পু গত পরশু দিন অনুরোধ করে, আমি সাদরে তা গ্রহণ করে এবং বললাম যে অবশ্যই সে আমার আত্মীয়, এইভাবে হলেও তাকে মনে রাখার একটা প্রচেষ্টা নিব। দেখতে দেখতে তার এই অন্তিম যাত্রার এক বছর পূর্ণ হলো। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের সদস্যদের, বিশেষত নাসরিন ভাবি, সৈকত তার একমাত্র ছেলে এবং শ্রাবণী তার একমাত্র মেয়ের মঙ্গল কামনা করি। মৃণাল বলতে স্মৃতিতে একটা জিনিসই মনে হয় যে ঝাঁকড়া চুল, কালো প্যান্ট, কালো টি শার্ট, মুখে একটা জ্বলন্ত সিগারেট, কিছুটা গ্রিক দেবতাদের মতো। মৃণালের বাংলা অর্থ হয়তো অনেকে জানে, মৃণালের বাংলা অর্থ পদ্ম, এবং সে পদ্মের মতোই পরিষ্কার ছিল। মৃণাল আমার সম্পর্কে বিয়ে হয়, কারণ তার বড় বোনের সাথে আমার মেজ ভাইয়ের বিয়ে অনেক আগে 1977 সালে। তখন থেকেই আমরা একজন আরেকজনকে চিনি, তার আগে তো কলেজ থেকে জানি না। ব্যাডলাক যে মাসাধিক কালের বেশি আমার মেজ ভাই ইউনাইটেড হসপিটালে ভর্তি থেকে, উনি 21 এপ্রিল 2019 সালে মারা যান। সেই সময় আমার ভাই এবং মৃণালের দুলাব তাকে দেখার জন্য আমরা সকাল বিকাল রাত অনেক অনেক সময় কাটিয়েছি ওখানে। আমাদের ঠিকানাটাই ছিল ইউনাইটেড হসপিটাল, এবং স্বাভাবিকভাবে দুই পরিবারের অন্যান্য আত্মীয় স্বজন নিয়েও পরিবেষ্টিত ছিলাম। সে সময় আমরা যেহেতু একজন আরেকজনকে আগে খুব বেশি কাছে থেকে জানতাম, অনেক সময় কাটিয়েছি, অনেক একান্ত সময় যেগুলো হয়তো বা ক্যানট বি শেয়ার। এবং সে তার দুলা ভাই অর্থাৎ আমার ভাইয়ের জন্য এমন কিছু করে না, দান খয়রাত দোয়া যত কিছু তার পক্ষে সম্ভব সে করেছিল। হয়তোবা আল্লাহ সেরকম লিখিত একটা ই ছিল বলে উনি এই দেহ জগৎ ছেড়ে চলে গেছে। ইনফ্যাক্ট যেটা পাপ্পু বললো, ও তো একজন খ্যাতনামা ভাস্কর্য শিল্পী ছিলেন, চারুকলা ইনস্টিটিউটে পড়তেন সেই 80-এর দশকে, অনেক অনেক পুরনো। তখন আমিও যেহেতু ঢাকাতে ছিলাম, তার ব্যাচেলার লাইফ কিছুটা অগোছালো এবং বন্ধু বান্ধবের আমি বলবো যে সার্কেলটা অনেক বড় ছিল। কিন্তু পরবর্তীতে নাসরিন ভাবির সাথে তার বিয়ে হওয়ার পরে তার একটা স্থিতি আসে এবং সত্যিকারের সুন্দর একটা সংসার ফেরত আনে। তার পরবর্তীতে যখন সৈকত এবং শ্রাবণী তাদের জয়েন করে, তখন পূর্ণ সংসারে পরিপূর্ণতা আসে এবং দেশের টানে সে USA থেকে বাংলাদেশে চলে। ইনফ্যাক্ট তার সম্বন্ধে বলার অনেক কিছু আছে, বাট আমি এটা নিয়ে কথা বাড়াবো না, শুধু বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব এবং দোয়া করব দুনিয়াতে যদি সে কোনো পাপ কিংবা অন্যায় করে থাকে তা যাতে মাফ করে দেন সৃষ্টিকর্তা, এবং তাকে যাতে জান্নাতুল ফেরদৌসে স্থাপন করা হয়। আমি এর বেশি কিছু বলতে যাচ্ছি না। আল্লাহ হাফেজ। হাফিজ ভাই, হাফিজ ভাই,
Hafiz bhai. Yes, sir. Yes, I'm listening, Tulip. জি আপনি কিন্তু বলবেন কি আপনার সাথে তো মিলনের সম্পর্ক কলেজের আগে থেকে আমি জানি Thank you, Tulip, for giving me the floor. At the outset, আমি বাস আমাদের সেভেন্থ ব্যাচের ছোট ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আজকের মৃণালের স্মরণে এই কমেমোরেশন, এই স্মৃতিচারণ এবং এই দোয়া মাহফিল আয়োজন করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে এটার জন্য সেভেন্থ ব্যাচের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। গত পরশুদিন আমাকে পাপ্পু টেলিফোন করেছিল এবং সে আমাকে জানায় যে হাফিজ ভাই আপনাকে একটু এক মিনিট কথা বলতে হবে। তো আমি তাকে বললাম যে আমি এক মিনিট তো অবশ্যই আমি বলতে পারবো। আমি তাকে এটাও বললাম যে আসলে মৃণাল আমার ছোটবেলার বন্ধু, ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত প্রায় 3.5 বছর আমরা একই স্কুলে আমরা পড়তাম। তো 1963 সালে তার সাথে আমার পরিচয় হয়, সেখান থেকে তার সাথে আমার বন্ধুত্ব। এই তার সাথে যদি আমি সময়কালটা হিসাব করি তাহলে দীর্ঘ 57 বছর ধরে আমি তাকে চিনতাম। ইটস বিন এ ভেরি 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 লং টাইম। আমি আজকে এটুকু বলতে পারি যে ছোটবেলার অনেক অনেক বন্ধুর অনেক অনেক বন্ধুই আমাদের থাকে এবং কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি আমি দেখেছি আমার জীবনে যেটা হয়েছে বেশিরভাগ বন্ধুর সাথে পরবর্তীকালে আর তেমন একটা যোগাযোগ হয়নি বা বন্ধুত্বটা কোনো না কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে গেছিল। কিন্তু মৃণাল ইজ ওয়ান পার্সন যে যার সাথে আমার বন্ধুত্বটা আমৃত্যু অর্থাৎ গত বছর পর্যন্ত অটুট ছিল। এটার একটা কারণ হতে পারে যে মৃণালের বাসা ছিল পদ্মাপাড়ে এবং তার বাসার পাশেই ছিল তৎকালীন পাকিস্তান কাউন্সিল। তো পাকিস্তান কাউন্সিলের একটা ছোট সুন্দর লাইব্রেরি ছিল এবং সেখানে বাচ্চাদের ছোটদের অনেক বই পাওয়া যেত। আমি স্কুল থেকে কলেজের স্কুল ছুটি হলে আমি মৃণালের সাথে তাদের বাসায় যেতাম, সেখান থেকে ওই পাকিস্তান কাউন্সিলের লাইব্রেরি থেকে বই নিতাম এবং মৃণালের বাসায় গিয়ে আমি পড়তাম এবং দুপুরবেলায় খালাম্মা আমাদেরকে খাবার দিতেন। আমি বেশিরভাগ অনেক সময় আমি বিকালবেলায় তার বাসা থেকে ফিরতাম। আমি যখন বই পড়ার দিকে আমার যখন ঝোঁক ছিল তখন আমি দেখতাম যে মৃণাল রেডিও, ট্রানজিস্টার এই সমস্ত পুরানো জিনিসপত্রকে সে খুলছে, খুলে নতুন একটা কিছু করার চেষ্টা তার মধ্যে ছিল। নতুন নতুন জিনিস তখন থেকে দেখতাম যে তার মধ্যে মানে তৈরি করার একটা একটা প্রবণতা ছিল। আমার কাছে যেটা মনে হয়েছে তখন যে সে ক্রিয়েটিভ, তার মধ্যে যে একটা ক্রিয়েটিভ মাইন্ড সেটা তখনই বুঝতে পেরেছিলাম। ক্লাস সেভেনে ওঠার পরে আমি ক্যাডেট কলেজে চলে গেলাম এবং আমাদের সাথে সেই সময় আমাদের ক্লাসমেট শিবলি, রাশি কলেজ স্কুলের শিবলি, নুরিলাহি আলী শিবলি, সে আজকে আমাদের সাথে আছে, এবং আহমেদ জাকি, এই আমরা তিনজনই মৃণালের ক্লাস ফ্রেন্ড যারা আমরা ক্যাডেট কলেজে চলে যাই। মৃণাল আমাদের সাথে যায়নি কিন্তু সে এক বছর পরে আমরা যখন ক্লাস এইটে তখন সে ক্লাস সেভেনে জয়েন করে। এরপরে লিবারেশনের পরে, স্বাধীনতার পরে মৃণাল কলেজে ফিরে যায়নি কিন্তু তার সাথে কম বেশি যোগাযোগটা আমার ছিল এবং বিভিন্ন সময় তার সাথে আমার দেখা হতো, যোগাযোগ রাখতাম এবং যখনই দেখা হতো ঘন্টার পর ঘন্টা তার সাথে পুরানো দিনের গল্প করতাম। গল্প করতে সে খুব পছন্দ করত এবং মন খুলে সে তার স্মৃতিচারণ করতে পারত, করার প্রতি তার একটা ঝোঁক ছিল। তার সাথে আমার শেষ দেখা হয় 2019 সালের জানুয়ারি মাসের 15 এবং 16 তারিখে রাজশাহী কলেজের স্কুলের ইউনিয়নে। সে আমাকে খবর দেয় যে 180তম প্রতিষ্ঠাবার্ষিকী হচ্ছে রাজশাহী কলেজের স্কুলের এবং সে একটা অনুযোগ করে যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে অথচ আমি রাজশাহী কলেজ স্কুলের প্রাক্তন ছাত্র, আমি এই খবরটা পাইনি। আমি বললাম যে না, আমি তুমি যদি যাও তাহলে আমিও যাব। সেই প্রতিষ্ঠাবার্ষিকীর রিইউনিয়নে আমরা একসাথে বিমানে করে রাজশাহী যাই, আমরা একই হোটেলে একই রুমে আমরা থাকি এবং
দুদিন পরে ট্রেনে করে একসাথে ফিরে আসি। এই তার সাথে মৃণালের সাথে আমার এই দীর্ঘ 57 বছর স্মৃতির মধ্যে সবচেয়ে আমি বলবো যে তাকে খুব কাছে থেকে দেখার সৌভাগ্য হয়েছিল 19 সালের জানুয়ারি মাসে, যখন আমরা একসাথে স্কুলের রিউনিয়নে যোগদান করেছিলাম। তার সাথে আমার অনেক অনেক স্মৃতি। তার সে বেশিরভাগ সময় তার জীবন, তার কাজ, তার প্রাপ্তি, তার অপ্রাপ্তি, তার সাফল্য, তার অসাফল্য, এগুলো বিষয় নিয়ে সে আলাপ করত। একটা প্রাণ খোলা একটা মানুষ, ভেরি সিম্পল হার্টেড। তার আমার কাছে মনে হতো যে এরকম একটা মানুষের যে কোনো শত্রু থাকতে পারে, তার যে কোনো মানে কারোর প্রতি বিদ্বেষ থাকতে পারে, এটা আমার কাছে কখনোই মনে হয় নাই। আজকে মৃণাল আমাদের মাঝে নাই। টিউলিপ যেমনটি বললো, পাপ্পু যেমনটি বললো, সে একটু আগেই আমাদের আগেই সে আমাদেরকে ছেড়ে পরকালে পাড়ি দিয়েছে, কিন্তু তার স্মৃতি আমাদের মনের গহীন কোনায় রয়ে গেছে। আমরা দোয়া করি মৃণাল ভালো থাকুক, তার আত্মা শান্তিতে থাকুক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, আমিন। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ হাফিজ ভাই। অনেকেই হয়তো জানতো না যে আপনি আর মৃণাল ক্যাড কলেজের এত আগে থেকেই ইউ আর টুগেদার এন্ড ইউ আর ভেরি ক্লোজ। অ্যাকচুয়ালি ওই সময় আমিও এতে ছিলাম, আমি মাকসুদ কলেজিয়েট স্কুলে পড়েছি, স্কাই ভাই। তো আমাদের একটা গ্রুপই ছিল যারা কলেজিয়েট স্কুল থেকে ওখানে গিয়েছিল। অ্যাকচুয়ালি মৃণালের ছোট ভাই মৃদুল আমার খুব ক্লোজ ছিল, ও মৃণালের, অনেকে হয়তো জানে না, মৃণালের আগেই মারা গেছে। সো উই ওয়ার অলসো ভেরি ক্লোজ টু দি ফ্যামিলি। রাজশাহী একটা খুব ছোট শহর ছিল এবং ওইটা এডুকেশন বেসড শহর ছিল। ওখানে ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ এবং রাজশাহী কলেজ তো অনেক পুরনো ঐতিহাসিক কলেজ, কলেজিয়েট স্কুল। আমরা সবাই সবাইকে চিনতাম একসাথে, একই স্কুলে না পড়লেও অ্যাকচুয়ালি বা ছোট ভাই বড় ভাই সবাই বন্ধু ছিলাম এবং পরস্পর পরস্পরকে চিনতাম। তো ওই রকম একটা পরিবেশ থেকে এসে আপনি যে এত 57-58 বছর পর্যন্ত যে একসাথে থাকতে পারছেন, এটাও আমি বলবো যে আল্লাহর রহমত, এবার বিশেষ করে আমাদের উপরে। তো এবার আমি ইনাম বাবলুকে রিকোয়েস্ট করব কিছু বলার জন্য, কারণ আমাদের ব্যাচে আমরা যখন 70 সালে জয়েন করি আইব ক্যাড কলেজ, তখনকার খুব কম ছবি টবি আমাদের আছে, কিন্তু যেমন আমার কাছে কিছু আছে কাশেম হাউসের, আমার ব্যাচমেট লিটন, দুর্বাজ, বা এখন নর্দান অর্কার প্রেসিডেন্ট সাদিক, তায়েব, দুলাল, আমরা কয়েকটা ছবি তুলেছিলাম। তখন আমাদের সামনে দিয়ে ক্যাপ্টেন রশিদ যাচ্ছিলেন, উনি তখন অ্যাডজুটেন্ট, তো ওনাকেও আমরা ধরে ওনার সাথে ছবি তুলেছিলাম, এরকম 3-4টা। কিন্তু মৃণালের কাছে ওই সময় 70 সালের অনেকগুলা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি ছিল। তার মধ্যে আমাদের যখন ব্যাচের এই গোল্ডেন জুবিলির জন্য আমরা একটা পাবলিকেশন করতে গেলাম, তখন বলতে গেলে একটা সোনার খনি বেরিয়ে আসলো। তো সেখানে মৃণালের আমরা ওই 70 সালের একাডেমিক ব্লকের সামনে এই বাবলুর সাথে এবং আমাদের আরেক বন্ধু, সেও পাকিস্তানি ছিল, এখন চায়নায় আছে, তাকে আমরা 36 বছর পর খুঁজে পেয়েছি, আলী হায়দার, তাদের কিছু ওকে। তো ইনাম, তুমি যদি একটু কিছু বলো এই মৃণালের সাথে সেই সময় কাটটা 70 সাল যদি আমরা ফিরে যাই। আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সিনিয়র ভাইরা, আর আমাদের জুনিয়র কয়েকজন আছে সম্ভবত, সবাইকে শুভেচ্ছা। আজকে 1 বছর হয়ে গেল আমাদের প্রিয় বন্ধু মৃণাল আমাদের সঙ্গে নাই। মৃণাল কিন্তু আমাদের সঙ্গে এমন ভাবে ছিল যে আজকে নাই, এই জিনিসটা কিন্তু অত্যন্ত বেশি ফিল করতেছে। লাস্ট 1 বছর অন্য ব্যাচরা কতটুকু ফিল করবে সেটা তো কিছুটা একটা ফর্মাল, বাট আমাদের সাথে তো একদম আন্তরিক। আমরা ওকে যেভাবে মিস করছি, বিকজ হি ওয়াজ অলওয়েজ উইথ আস, হি ওয়াজ উইথ আস, ভাবি ওয়াজ উইথ আস, সৈকত, শ্রাবণী তো সবসময় আমাদের সমস্ত প্রোগ্রামে আসছে। তো এই যে প্রোগ্রামে আসছে বা আমরা সবসময় একসঙ্গে থাকছি, এটা কিন্তু আমাদের জন্য একটা গ্রেট একটা বন্ধন। এই বন্ধনটা আমরা ছুটে গেল এবং মৃণাল যে চলে গেল এটা আসলে বিশ্বাস করার মতো না, যেহেতু এই লকডাউন এন্ড অল দিস থিংস, এমনিতেই কারোর সাথে কারো দেখা নেই, তো জিনিসটা আরো খারাপ, মানে খারাপ একটা সিচুয়েশন হতো। কিন্তু আমরা যেহেতু কারোর সাথে তেমন একটা দেখা হচ্ছে না, সেই জন্য হয়তো অতটা আমাদের এটা অত গভীরভাবে আমরা জিনিসটা ফিল করতেছি না আগের মতো। মানে আমরা আগে কিন্তু রেগুলার পার্টি হচ্ছে, আমরা একজন আরেকজনের বাসা যাচ্ছি, আমাদের ব্যাচমেটদের সমস্ত প্রোগ্রামে মৃণাল অ্যাটেন্ড করছে। সো দিস ইজ ভেরি নাইস, সো সবসময় আমাদের সঙ্গে থাকতো।
ইট অল স্টার্টেড মানে আমরা সবাই হয়তো জানি যে মৃণাল আমাদের জন্ম হয়েছিল 9th September 1958 রাজশাহীতে এন্ড দেন আফটার দ্যাট তো আর আমরা তো আর জানি না আমার সাথে ক্যাডেট কলেজে দেখা আমরা এক বছর ছিলাম একসঙ্গে মৃণালের সাথে আমার খুব কেন আমি জানি না জাস্ট তখন সেই ছোটকালের 50 বছর আগে অতটা স্পষ্ট খেয়াল নেই আমরা একই হাউসে ছিলাম বাট আমি মৃণালের সঙ্গে অনেক ক্লোজ ছিলাম আমার সাথে জাহাঙ্গীর ছিল অনেক ক্লোজ আমাদের সাথে আলী হায়দার ছিল অনেক ক্লোজ কিন্তু এরপরে আলী হায়দারও আসে নাই ও পাকিস্তানে চলে গেল আমিও ফিরে আসছি আমি জয়েন করতে পারি নাই ইচ্ছা থাকা সত্ত্বেও এরপরে মৃণালও আসে নাই আমাদের মধ্যে আরো শাকিল আসে নাই আরো কয়েকজন এই তো এই কয়েকজন মধ্যে সম্ভবত আমরা জয়েন করিনি কিন্তু এই 71 সালে আমরা তো 10ই মার্চ আমরা চলে গেলাম এই 10ই মার্চ চলে যাওয়ার পর কিন্তু আবার আমার সাথে 75 সালে ও যখন আর্ট কলেজে ভর্তি হলো তখন আমি আবার আর্ট কলেজে তখন রেগুলার যেতে হতো আমার বোন ছিল আর্ট কলেজে পড়তো তো তখন আমার বোনের কাছ থেকে শুনতাম যে মৃণাল নামে একজন আছে এবং হি ইজ ভেরি ক্রিয়েটিভ অ্যান্ড হি ইজ ভেরি ভেরি গুড ইন হিজ ক্রিয়েশনস তখন থেকে আমি জানতাম যে হি ইজ এ ট্যালেন্টেড গাই এবং আমি তো আর্ট কলেজে রেগুলার মৃণালের সাথে দেখা হতো আর্ট কলেজের পিছনে একটা জায়গা ছিল আড্ডা দেওয়ার জায়গা এবং রেগুলার কিন্তু আমরা দুই বন্ধু সেখানে আড্ডা দিতাম এবং ইট ওয়াজ আ রেগুলার ইস্যু আর্ট কলেজে যে আড্ডাগুলো আমার এখনো মনে আছে It was so nice and he was young and he was always with a lot of friends and ye hoi choi sob shomoy oi mrinal kintu sei art college er mrinal bhobishyote pore je mrinal e porinoto holo thanda chup chap hoye gelo america theke firar por mrinal kintu onek thanda hoye geche he became mane a cool guy thanda humble ekebare kintu oi shomoy ta she chilo onek uchchol onek hoi choi korto onek moja korto oi shomoy ta amra ekshonge ghurtam ghure beraitam bhalo lagto mrinal er sei closeness ta sei বন্ধুত্বটা এরপরে একটা স্টেজে আসে এরপরে আবার আর্ট কলেজের পরে 1992-93 দিকে মৃণাল আমাদের ইস্কাটনে একটা বাসা ছিল আমাদের বাসার গ্রাউন্ড ফ্লোরে সে ছিল 2-3 বছর একই বাসায় আমরা আমার বাসায় সেও ইয়ে ছিল তো আমরা ওই সময়টা আমরা এভরি ডে আমরা আড্ডা দিতাম 2-3 বছর তাকে 2-3 বছর আমরা একসঙ্গে থাকার পরে বন্ধুত্ব আরো গভীরতায় রূপ নেয় আমরা কিন্তু এরপরে অনেক ক্লোজ হয়ে গেছিলাম তারপর আবার একটা স্টেজে সে যখন আমেরিকাতে চলে গেল আবার ব্রেক হয়ে গেল আমেরিকা থেকে ফিরে আসার পর দেন উই মেট হিম এগেইন আমরা আবার আগের মতো করে আমরা একসঙ্গে হওয়া শুরু করলাম অ্যান্ড দেন এগেইন আমরা যে জিনিসটা হাফিজ ভাই বললেন যে সাকসেস অ্যান্ড ফেলিওর্স ও আমার সাথে খুব ক্লোজ ছিল আমরা সবসময় একসঙ্গে বিভিন্ন আড্ডা দিতাম ওর একটা স্টুডিও ছিল গুলশান 1 ওটা ছিল আমিও গুলশান 1 থাকতাম ক্যাডেট কলেজ ক্লাবের পাশে ওখানে আমাদের রেগুলার আড্ডা ছিল আমাদের সঙ্গে অনেক সময় জোয়েল জয়েন করতো আমাদের সাথে তো ওখানে তার কিছু ফেলিওর্স নিয়ে সবসময় ফেলিওর্স বলতে তার একটা বড় একটা বাউল তৈরি করছিল এই এয়ারপোর্ট রাউন্ড অ্যাবাউট অনেকগুলো বাউল তো মৌলানারা ওই বাউলগুলোকে ভেঙে দিছে ভেঙে দেওয়ার পরে ও কিন্তু বাউলের আর পেমেন্ট পায়নি এটা নিয়ে সে অনেক হার্ডশিপের মধ্যে দিয়ে গেল বিকজ হি স্পেন্ট আ লট অফ মানি বিহাইন্ড দোজ বাউলস বাউল যে স্কাল্পচারগুলো ক্রিয়েট করেছিল এরপরে এরপরে অ্যানাদার থিং হ্যাপেন ও যে ওই হাইকোর্টের মাজারে ও একটা হোয়াট ইজ দ্যাট কল এটা একটা ওই কি জানি জাস্টিস গ্রিক দেবতা না ওই যে ব্লাইন্ড জাস্টিস অ্যাকচুয়ালি এটা হেডলাইন ছিল বলতে ব্লাইন্ড জাস্টিস ব্লাইন্ড জাস্টিস ওই স্কাল্পচারটা বানানোর পর এই জাস্টিস চিফ জাস্টিস সিনহা সাহেব নিজে বলছিলেন গ্যারান্টি দিচ্ছিলেন এবং এই পেমেন্টটাও কিন্তু সে পায়নি আমার সবচেয়ে বড় জিনিসটা যেটা মনে পড়ে ও যখন ওই সেলিব্রিটি গ্যালারিটা উদ্বোধন করলো ওই সেলিব্রিটি গ্যালারিটা উদ্বোধন করছিল US অ্যাম্বাসেডর বার্নিকট এবং ঢাকার মেয়র আতিক তো বার্নিকট তখন একটা কথা আমি তো বার্নিকটকে চিনতাম আতিক তো আমাদের জুনিয়র আমরা ভালো পরিচয় আমরা একসঙ্গে আড্ডা টাড্ডা দিলাম টিউলিপ উৎসব সেদিন বার্নিকট তখন তার বক্তৃতাতে একটা কথা বলছিল মৃণাল হক নট অনলি ক্রিয়েটেড লটস অফ আর্টস এন্ড স্কাল্পচার্স ইন বাংলাদেশ হি অলসো এনরিচ নিউ ইয়র্ক উইথ হিজ ক্রিয়েশনস ও কিন্তু নিউ ইয়র্কের যে ক্রিয়েশন এটা সম্বন্ধে হি ওয়াজ ওয়েল ইনফর্মড শি ওয়াজ ওয়েল ইনফর্মড এবং ওই অনেকগুলো মোরাল ছিল অনেকগুলো স্কাল্পচার ছিল অনেকগুলো এটাকে কি বলে গ্লাস ওয়ার্ক গ্লাস দিয়ে কি কাজ এখানে একটা কাজ করে কাজটা আমি ঠিক যায় না ওই ওয়ালের মধ্যে গ্লাস দিয়ে সে তৈরি করে এটাকে সম্ভবত মোরাল বলে আর তো ওই জিনিসগুলা ইট ওয়াজ এ ভেরি পপুলার এবং আমাদের মধ্যে মৃণাল ছিল আমাদের
একজন সেলিব্রিটি, ও আমাদের ব্যাচমেট, কিন্তু আমরা ব্যাচমেট তো সবসময় বন্ধুই হয়, সে সেলিব্রিটি হোক যত যাই হোক সে কিন্তু আমাদের বন্ধুই থাকে, কিন্তু ওকে কিন্তু আমরা অনেক সম্মান করতাম বিকজ হি ওয়াজ আ ন্যাশনাল সেলিব্রিটি। আমাদের ব্যাচের তো ফার্স্ট বয় ছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীরকে কয়েকজন লোক চিনে কিন্তু মৃণালকে কিন্তু সবাই চিনে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, একটা ন্যাশনাল। So we are all very proud of what he has created, what he has done, and especially creation of the shop, one of the finest things chilo she oi bhanga lohar tukro, bhanga bearing, bhanga gadir tukra ongsho shegulo diye she je beautiful koto gulo creation korche eigulo kintu shotti art world e it was appreciated. Amra Minal amader chole geche, amra let us all pray for his salvation of his soul and he will always be in our heart and to Shoikot and Shravani tara sundor bhabe manush hok, tara bhalo ekta manushe porinoto hok ar bhabi ke onek shraddha ebong bhabi ke bachchader take care kortechen and she is going through a tough time, we all know that and we are there, we are always there. Bhabi je kono shomoy amader ke approach korben, I'm sure Tulip is taking good care, Tulip is in touch with them regularly, amader ke update korteche bhabi ba bachchader ki obostha. So আমাদের সবার দোয়া থাকলো, আজকে আমি শেষ করতেছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ বাবলু। অ্যাকচুয়ালি মৃণালের আরেকটা দিক ছিল, সে হলো যে ও কিন্তু খুব খাই দায়ে উৎসাহী ছিল। ইফ ইউ রিমেম্বার যে আমরা কয়েকজন এই আমাদের যে গোল্ডেন জুবিলি সেলিব্রেট করব বলে একটা প্রোগ্রাম তৈরি করতে ক্যাডেট কলেজ ক্লাবে বসছিল, ও আসবে না করতেছিল, আমরা ধমক দিলাম ওর স্টুডিও উল্টা দিকে যায়, থাকতে পারবো না, আচ্ছা তোরা খা, কথা টথা বলে চলে গেল। এরপর আমরা খেয়ে দিয়ে যখন উঠে বিল দিতে যাচ্ছি, আমাদের ক্যাট কলেজ ক্লাবের ওই কাউন্টারেরও বললেন না মিনারেল স্যার তো আপনাদের বিল দিয়ে চলে গেছে। সো হি ওয়াজ লাইক দ্যাট, নিজে খাই নাই কিন্তু বিল দিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপরে আমরা আই থিঙ্ক আমাদের সিক্স ব্যাচে নুরেলাই শিবলি আছে, আমরা মাওয়া ঘাটে গেলাম 2018 সালে, ইফ আই রিমেম্বার, মৃণালের ফ্যামিলি আমরা একসাথে, তো সেখানেও গিয়ে আমরা বসে আসছো ইলিশ খাওয়া। অ্যান্ড আই থিঙ্ক দীপক ভাই উড রিমেম্বার 2018তে মাওয়া ঘাট অভিযান, সবাই ইলিশ খেতে যায়, আমরাও যাবো, তো মৃণালও চললো আমরা একসাথে। তার বাদে 2019 সালে আই থিঙ্ক ওইটাই আমাদের লাস্ট ফরেন ট্রিপ ছিল টুগেদার, এরপর তো কোভিড টুভিডে আর হয় নাই। দীপক ভাই ছিলেন, আমি ছিলাম, মৃণালের ফ্যামিলি, আমরা দার্জিলিং গেলাম। হ্যাঁ, ইট ওয়াজ এ ভেরি ফিল 19 না 18 ট্রিপ, আমাদের নেপাল যাওয়ার কথা ছিল একসাথে, এবং কাকতলীয় ভাবে তখন ও আমি 117 নম্বর গুলশানে থাকি, ও 118তে আসলো, আমরা নিকটতম প্রতিবেশী হলাম। ওই 118তেই আবার শিবলি সাহেব, তার পাশের রাস্তা 120 দীপক ভাই, তো আমাদের একটা নেভারহুড ফুড গড়ে উঠতেছিল, যারা এই খাওয়া দাওয়া ঘোরাফেরা এই পার্টিতে। তো এইটা শুরু হওয়ার আগেই ও হঠাৎ করে এই যে আমাদের ছেড়ে চলে গেল, এটা একটা বড় ভ্যাকিউম আমাদের মধ্যে, তো আমরা এই এক বছরে তাকে কখনোই ভুলতে পারি নাই। তো এনিবডি শিবলি কিছু বলবে কি? থ্যাংক ইউ। আমার মনে হয় যে আই এম টেম্পটেড টু সে সামথিং, এরকম একটা সবাইকে দেখছি, সবাই মৃণালে ক্লোজ ছিল। সো অ্যাজ হাফিজ সেইড অ্যান্ড অলসো ইউ সেইড, যে মৃণালের সাথে কিন্তু আমাদের পরিচয় অনেক আগে, এবার এখানে টিলিপও আমাদের পুরনো বন্ধুদের একজন, এখানে হাফিজ, আমি, টিলিপ, তারপরে সোহেল, আমরা সব পুরনো, যদিও ক্যারেক্টার এসে দু এক বছর, এক বছর ডিফারেন্স হয়ে গেল। সো এখানে আরেকটা জিনিস হাফিজ বললো, আইস এখনই আমার মনে পড়লো, সে পাকিস্তান কাউন্সিলের বাড়িটা রাজশাহীতে, সেই দিনে সেই সময়কার আমরা রেগুলার যেতাম বই পড়তে অথবা বিভিন্ন অনুষ্ঠান হতো ওখানে, দ্যাট ওয়াজ ভেরি পপুলার স্পট ফর ইয়াং কিডস লাইক আস। তো ওই মৃণালের বাড়ির একটা অংশ ছিল বোধ হয় এটা, অথবা সেপারেট বাসা ছিল পাশেই। তো ওই সময় ওদের সাথে, মৃণালের সাথে এবং মৃণালের ছোট ভাই ছিল, এদের সাথে যথেষ্ট একটা সখ্যতা গড়ে উঠেছিল আমাদের মধ্যে, স্টিল আই রিমেম্বার দোজ ডেজ। তো আমি ওর সম্বন্ধে আর নতুন কিছু বলার নেই, সবাই আমরা বলেছি এবং বলে শেষ করা যাবে না, মৃণাল ওয়াজ অ্যান আইকন ডেফিনেটলি ফর অল অফ আস, আমাদের সবারই একজন গর্ব করার মতো
একটা পার্সোনালিটি, ওর কথা বলে শেষ করতে পারবো না। তবে তার যে কাজগুলো আমার মনে হয় যে আস্তে আস্তে, এই গত শুক্রবারে তেজগাঁওয়ের ভিতরে একটা জায়গা আছে, একটা পেট্রোল পাম্প কামাল ট্রেডিং, ওখানে সবসময় আমি তেল নিই এবং অনেকের হয়তো খেয়াল আছে ওখানে সমস্ত সাইকেলের চেন দিয়ে একটা গাড়ি বানানো আছে, জিপ, হ্যাভ ইউ সিন দ্যাট? আই ডোন্ট নো, অনেক আগে সেটা, হ্যাঁ, এবং ওই কাজটা হঠাৎ করে একদিকে নিয়ে যেয়ে ওর উপরে সিসিটিভি লাগায় টাগায় তার টার দিয়ে আমি দেখছিলাম, আমার ড্রাইভার গাড়ি তেল নিচ্ছিল, আই ওয়াজ ফিলিং সো ব্যাড, মারিয়ন ছিল, আমরা দুজন মিলে খুব দুঃখ করছিলাম যে এত সুন্দর আর্টটাকে এইভাবে নষ্ট হচ্ছে, না জানি বাকিগুলো কি অবস্থা। তো এইটার এইভাবেই আমরা এটাও বললাম যে মানুষ আস্তে আস্তে চলে গেলে এই কাজগুলো এভাবে হারিয়ে যায়, মানে ওইটা একসময় সামনে ছিল, এখন সাইডে নিয়ে গেছে। তো এইরকম আমি আশা করছি এবং সবার কাছে এটাও ইয়ে করছি যে আল্লাহ যেন এই কাজগুলো তার বাঁচিয়ে রাখে, যেখানেই হোক না কেন, যার ধর্মীয় চেতনাকে বা কোনোভাবে আঘাত দিলেও এগুলো আর্ট, আর্টকে আর্ট হিসাবেই দেখতে হবে, সেগুলো ওইভাবে থাকবে। আর ডেফিনেটলি ওর সাথে দেখা হলে আমি আর্টে যাচ্ছি, আরেকটা কথা বলে শেষ করব যে ওর সাথে দেখা হলে দুটো কথা সবসময় বলতো, ওকে সবসময় অর্কার যে কোনো অনুষ্ঠান আমরা পেতাম অথবা টিলবের বাসায় যে সমস্ত অনুষ্ঠানগুলো হতো, হি ওয়াজ দেয়ার, ভাবিষ্যৎ থাকতো সবসময় ওখানে। সো দুটো জিনিস জিজ্ঞেস করতো, সেগুলি তোমার মাথা চুলটে যাচ্ছে, তো হি ইউজ টু গিভ মি লট অফ অ্যাডভাইসেস, আর্টসগুলো দিয়ে এটা এটা ব্যবহার করো ভালো হয়ে যাবে, আর্ট আমার ডায়াবেটিস এটা নিয়ে। সো এটা আমি খুব মিস করি ওর, হ্যাঁ, যে অনুষ্ঠানগুলো তার দেখবো না, কত দু বছর ধরে আমরা কে কাউকে দেখছি না এমনিও। সো এটা আজীবন মনে থাকবে, এবং তার আর্টগুলো মানে শিল্পকর্মগুলো ভাস্কর্যগুলো কীভাবে টিকিয়ে রাখা যায়, এটা কোনো সংরক্ষণ অ্যাটলিস্ট এখনো যেভাবে আছে, এটা কোনো সেভেন ব্যাচ কাউকে অনুরোধ করতে পারি যে এগুলো একদম ধ্বংস হয়ে যাওয়ার আগে, মানে ধ্বংস হয়ে যাবে সরি, মানে আমি বলছি এই কারণে বাংলাদেশ যেভাবে আমরা দেখি যে পুরনো জিনিস আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এখন তো তার শিল্পী নিজেই নেই, তো এটার সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব, আমরা যেই যেখানে পারি। আমি সবসময় দেখি ওই পেট্রোল পাম্পে গেলে পরে যখন নিজে যায় অথবা ড্রাইভার নিয়ে যায়, তখন আমি ওই জিপটার দিকে তাকিয়ে দিই, সুন্দর সমস্ত সাইকেলের চেন দিয়ে, হ্যাভ ইউ সিন দ্যাট? ওই সময় ওই ধরনের কাজ ছিল না, অনেক আগে কাজটা প্রথম দিককার, পুরোটাই সাইকেলের চেন দিয়ে, সাইকেল রিক্সার চেন দিয়ে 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 একটা বিউটিফুল গাড়ি বানিয়েছে, বিরাট। সো দ্যাট ইজ ভেরি ক্রিয়েটিভ, এর বাকিগুলো তো তার আছেই। তো শেষে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আমরা সবাই দোয়া করছি, সবার সাথে আমিও আছি, আমার সাথে আমার মারিয়াম আছে, আমরা সবাই মিলে দোয়া করি যেন সে জান্নাত পায়, জান্নাতুল ফেরদাউস যেন তার জন্য ধৈর্য করে আল্লাহ। থ্যাংক ইউ টিল ফর গিভিং মি দ্য টাইম। থ্যাংক ইউ। আমাদের অনেক ছোট ভাইও আছেন এখানে, জাপান থেকে আছে, সিঙ্গাপুর থেকে আছে, মালয়েশিয়া থেকে আছে, তোমরা যদি কেউ কিছু বলতে চাও সম্বন্ধে, ইউর মোস্ট ওয়েলকাম। আপনি একটু আনমিউট করে ইউ ক্যান স্পিক। মাহমুদুল কবির আছে, মামুন রিয়াজ আছে, উড ইউ লাইক টু? তারপরে স্কাই ভাইও আছেন রাজশাহী থেকে, রাজশাহী ক্যাডেট কলেজেরই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সপ্তম ব্যাচের সকলকে, যে মিনাল ভাইয়ের এই অনুষ্ঠানে আমাদেরকে যোগদান করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। মিনাল ভাইকে তো আমরা মানে কাছ থেকে কখনো রিউনিয়ন হয়তো দেখেছি, এর বাইরে তো আর সবসময় পত্রিকা পত্র পত্রিকাতে সেলিব্রিটি মানুষ, বিখ্যাত মানুষ, তো তারপরে প্রথম এক বছর আগের অনুষ্ঠানে যোগ দিয়ে প্রথম ওনার সম্পর্কে অনেক কিছুই জানতাম না, নতুন করে জেনে যখন ফেসবুকে দেখলাম টিউলিপের পোস্টটা যে ওনার স্মরণসভা হবে আজকে, তখন আমি আসলে দেশের বাইরে তো অনেকদিন থাকি, আসলে দরকার প্রোগ্রামে যোগ দিতেই পারি না, তখন ফিল করলাম যে আসলে যে করে হোক এখানে যোগ দিব এই আর কি। তো সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য আজকে যোগদান করার সুযোগ করে দেওয়ার জন্য, আবার অসংখ্য ধন্যবাদ।
থ্যাংক ইউ, তুমি কষ্ট করে এখন আমরা জানি জাপান এখন অনেক রাত। এখানে স্কাইপে আছে, স্কাইপে আপনি শুনতে পাচ্ছেন কি আমাদের? ছবি দেখতে পাচ্ছি না। আর আমাদের ব্যাচে বা অন্য কেউ এনি পার্টিসিপেন্ট ওয়াজ ইট, তুমি কিছু বলবে? আসসালামু আলাইকুম, আমি ওয়াজের 23তম ব্যাচের। ইনফ্যাক্ট দেখেন এখানে কি আশ্চর্য, মিনাল ভাইয়ের এই স্মরণ সভায় এসে, দোয়ার এই অনুষ্ঠানে এসে আমি আমার বন্ধুকে জাপানে ওর সঙ্গে, ওকে কিন্তু আমি সামনাসামনি অনেক দিন দেখিনি, এই অন্তত ছবিতেও দেখিনি, আজকে দেখা হয়ে গেল। আর মিনাল ভাই তো আমাদের অর্কা এবং সেই সঙ্গে ক্যাডেট কলেজ ক্লাবেও আমার সঙ্গে রেগুলার যোগাযোগ ছিল। আমার ওয়াইফের সঙ্গে আবার একটা বিশেষ ছিল যে আমার ওয়াইফের বড় বোন আর নাসরিন আপা একই সঙ্গে পড়াশোনা করেছেন, এবং মিনাল ভাইয়ের যে গ্যালারি ওখানে আমার মেয়ে ওই ক্লাবে গেলেই ওখান থেকে চট করে চলে যেত এবং আমার মেয়েকে ধরে উনি ছবি আঁকা শেখাতেন আর কি, প্রায় এরকম হতো। তো এই কারণে আমার মেয়েও আছে এখানে, ও শুনছে, ও মানে আমরা পারিবারিক ভাবেই আসলে সবাই এই বিষয়টা মানে তার চলে যাওয়াটা এত অসময়ে মেনে নেওয়াটা খুব কঠিন, এবং তার জন্য দোয়া করছি, তার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করে। থ্যাংক ইউ। আমি আপেল মুসা, তোমাকে দেখছি আমাদের খাইদাই পার্টির। আমার ছোট ভাই হবে, তো আমি প্রথম মৃত্যুর পরপর যে অনুষ্ঠানটা হয়েছিল হামিদ ভাইয়ের ওখানে, ওটাতে আমি জয়েন করেছিলাম। আমার একটা কতগুলো সম্পর্ক আছে, এক নম্বর হচ্ছে যে হি ইজ ফ্রম রাজশাহী, number 2 I'm also from Rajshahi, and number 2 tar nanar bari jekhane Rajarampur gram Chabanawabganje ota amar nanar bari oi ekhi jaygay amra ek dushshompoker bodhay attiyo hoy amar maer dik theke ar Milan kintu amar sathe jogajog rakhto regular ami jokhon general holam 2002 sale amar mone ache prothome ami quarter master general er samne appointment hoychilo 4-5 diner moddhe she amar office e hazir আমিন ভাই আর্মি হেডকোয়ার্টারে, এন্ড হি ওয়াজ দেয়ার। ও ঘন্টা পর ঘন্টা, ও এর আগে তার সাথে কিছুদিন আগে নিউ ইয়র্কে দেখা হয়েছিল, তখন সে নিউ ইয়র্কে কাজ করতো, ওখানে ওই জাকিরের বাসায় আমার সাথে কথাবার্তা হল, দেখা হলো। ও বললো যে ওখান তো খুব সুনাম করেছিল নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের মেয়র তাকে তো বোধহয় স্পেশাল অ্যাওয়ার্ড দিয়েছিল, হি ওয়াজ ডুইং ফ্যান্টাস্টিক ওখানে। হঠাৎ করে সে দেশে চলে আসলো, এখানে কাজ শুরু করলো, এখানে অনেক কাজ করেছে সে, এবং প্রত্যেকটা আমি বলবো যে মানে এপক মেকিং আর কি, আর্টস এন্ড ক্রাফটস হোয়াট এভার ইউ কল ইট। এবং তার মধ্যে একটা মমত্ববোধ ছিল যেটা খুব হৃদয়কে টানে আর কি, খুব বেশি বেশি টানে। এক নম্বর হতে পারে যে উই আর ফ্রম দ্য সেম ক্যাডেট কলেজ, উই আর ফ্রম দ্য সেম প্লেস, অ্যান্ড প্রবাবলি উই আন্ডারস্টুড ইচ আদার ভেরি ওয়েল। তার মারা যাওয়ার কিছুদিন আগে মাহমুদ আলী আসছিল ঢাকায়, মাহমুদ আলীর বাসায় আমি মাহমুদ আলীকে দেখতে গেছি, এর মধ্যে হঠাৎ দেখলাম মৃণাল তার ফ্যামিলি নিয়ে চলে আসছে, ওরা বোধ হয় বাইরে ডিনার করতে যাবে। তো আইলে একটু লাইটে বোধ হয় আমার ডিস্টার্ব করতেছে।
আমার মনে হয় আমিরুল করিম ভাইয়ের লাইনে বোধ হয় নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে। লাইন কেটে গেছে, নাসির ভাবি আপনি প্লিজ গো আহেড। এখনো সেরকম নাই, কিন্তু আপনারা আমাকে যে হেল্পটা করেছেন এবং খুবই মানে থ্যাংক ইউ আপনাদেরকে। আর আমি ওই মিনালের কাজগুলো আমি চেষ্টা করছি দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন থেকে আমি ওর কাজগুলো দেখাশোনা করার জন্য পারমিশন দিয়েছি। এখন ট্রেড লাইসেন্সটা আমার নামে ট্রান্সফার করতে হয়েছে। তো এখন কথা হলো যে কাজগুলো সব দেখাশোনা করতে হলে নিজের পকেট সিটি কর্পোরেশন কোনো কাউকে কোনো ফান্ড দেয় না, ওরা জাস্ট পেপার দেয়। তো যার জন্য তারপরে আমি যতটা সম্ভব প্রতি বছর যে 16 ডিসেম্বর হলো হলো, তারপরে মজুর দিবস হলো, মানে সিটি কর্পোরেশনের প্রেশারে সবকিছুই রেনোভেশন করতে হচ্ছে, দেখাশোনা করতে হচ্ছে। তো আমি চেষ্টা করছি, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন যতদিন বেঁচে থাকবো আমি খুবই চেষ্টা করবো মিনালের সবকিছু যেভাবে ধরে রাখা যায় আমি সেটা আমি চেষ্টা করবো। আপনারা দোয়া করবেন সৈকত। তুমি তো বোধ হয় নতুন কাজ শুরু করছিলে বলেছিলে, তাই না? শুরু করছো আমরা দোয়া করি আল্লাহ তোমাদের যদি কোনো সমস্যা প্রয়োজন হয় সবসময় আমাদেরকে বলবে, যাকে ইচ্ছা তাকে বললেই আমরা যতদূর সম্ভব হেল্প করবো ইনশাল্লাহ। তা আমরা প্রায় আমাদের অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি। আপেল তুমি কিছু বলবে নাকি আমাদের খাইদাই পার্টির গ্রুপ থেকে? বিকজ মৃণাল আমাদের অনেকেই হয়তো জানে না, আমাদের অর্কার একটা ভাইবার গ্রুপ আছে, ওটার নাম হলো খাইদাই গ্রুপ। আমরা এখানে মানে কোনো সুযোগ পেলেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করি। তো আগে আমরা এটা অর্কা অফিসে করতাম, 40-80 জন ব্যবস্থা আছে। তো সেখানে মৃণাল কিন্তু কয়েকবার স্পন্সর করছে আমাদের ব্যাচ থেকে, আমরা একবার ইফতারি করেছিলাম, তাছাড়াও আমরা কয়েকজনে মিলে বিভিন্ন সময় করেছি। এবং ওই মৃণাল তখন ওই ডিওএইচএসই থাকতো সেই সময়, মহাখালী ডিওএইচএসএ। ওই খাইদাই পার্টি কিন্তু মিস করতো না, অন্য সময় আমাদের টাইম টাইম দিত না, কিন্তু খাইদাই এসে হাজির হয়ে যেত। তো আমাদের এখানে আপিল মুসা আছে, আপিল মুসা ওয়ান অফ দি মোস্ট ভাইব্রেন্ট পার্টিসিপেন্ট অফ খাইদাই, যদিও আমাদের 1.5 বছর ধরে এটা হচ্ছে না এই করোনার কারণে। তো আপেল তুমি কিছু বলবে কি? একটু আনমিউট করে নাও। ওয়ালাইকুম কিরু ভাই এবং অন্যান্য সব ভাইদেরকে। হ্যাঁ, আসলে আমি আর্মিতে ছিলাম এক্স্যাক্টলি 2014-15 দিকের থেকে, একটু ওয়ার্কার সঙ্গে একটু সম্পৃক্ততা বাড়ে। এবং আমার অফিসটা আমি আলমগীর ভাইয়ের সঙ্গে কাজ করি, যেহেতু ডিএসএস মহাখালীতে ছিল 1 নম্বরে আর ওখানে পাশে, ওই সুবাদে ওখানে দেখা হলো। তারপরে যখন খাইদাই পার্টিটা হলো, আসলে তখন আমি এর আগে মৃণাল ভাইকে অত বেশি দেখিনি আমরা। আমরা শুনেছি বিভিন্ন ফিচারে দেখতাম, পেপারে নিউজে পড়তাম, কিন্তু এই খাইদাই পার্টির সময় দেখতাম প্রায় সময় মৃণাল ভাই আসতেন, আমরা বুঝতে করছিলাম। আর ক্যারেক্টলজে গিয়ে রিউনিয়নের সময় দেখা হলো। আর সবচেয়ে আটা মৃণাল ভাইয়ের সাথে প্রায় আমার সিএসডিতে দেখা হতো। গেলাম যে বিশেষ করে ওই সময় খুব কষ্ট লাগে আমার, বিশেষ করে হাইকোর্টের ওই
ব্লাইন্ড জাস্টিসটা নিয়ে যখন তোলপাড় হচ্ছিল বিভিন্ন সময়, তখন মিলাল ভাই সময় আমার সিএসডিতে দেখা, যা হুকজা ভাই, জাহাঙ্গীর কবির ভাই সহ, তখন দেখলাম তার অনেক অস্থির এবং ছলছল টাইপ খুবই। তখন শুধু একটা বললো যে আসলে এরা যা করতেছে, ওই তো সেই দিন দেখো আমার আসলে এত শান্ত শিষ্ট এবং এত ইউজুয়াল নর্মাল একজন ভাই, মানে ওনার চোখ ছলছল থেকে আমার খুব কষ্ট লাগছিল সেদিন থেকে। এটু আর কি বলবো, আপনারা যারা আছেন আমরা সবাই দোয়া করি মিলাল ভাইয়ের জন্য, ভাবিরা আছেন মিলা, মানে একই শিবলি ভাইয়ের মতো আমি বলি, ওই জিনিসটা আমি সার্ভে বানা ছিল ওইটা আমি দেখতাম, ওই যে চেন দিয়ে জায়গাটা, বিশেষ করে ওখানে পেট্রোল পাম্পের কাছে এটা গাড়িটা এবং সেরাটনের সামনে যেটা আছে এইটা আমি দেখতাম ওখানে, আর যেখানে যখন এখনো ইভেন দো এখনো যে জিয়া কলোনির কাছে মিলাল ভাইয়ের ওইটা কি হওয়ার পর শিফট করে ফেলছে একটা জায়গায়, ওইটা নিয়ে উনি কথা বললো যে ওইটা সরাবে। আর সবচেয়ে খারাপ এয়ারপোর্টের ওই এয়ারপোর্টে ঢুকতে যে জায়গা ছিল ওনার, ওইটা সরানো মিলাল ভাইয়ের অনেক কষ্ট ছিল। আমার বিভিন্ন সময় দেখা হতো ওরকম, আর একটা সময় মিলাল ভাইয়ের সঙ্গে কথা হতো, বিশেষ করে খুলনা কুমিল্লা ক্যান্টনমেন্টে মিলাল ভাই 16টা ঘোড়া আমাদের একদম কি আছে সম্ভবত 17 ব্যাচে মুক্তা, ও ছবি আঁকে, ও তখন ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার আলিম, ও একটা একটা আমাদের ওই কুমিল্লাতে একটা সরোবরের মধ্যে 16টা ঘোড়া দিয়ে অদ্ভুত সুন্দর একটা কাজ করছেন, পানির মধ্যে 16টা ঘোড়া একদম হোয়াইট ঘোড়া। এইটা আমি আমিও কুমিলে কাজ করতে যেতাম তখন গিয়ে দেখতাম, এই সবচেয়ে কষ্ট লাগে মিলাল ভাই এই ছোট ছোট কষ্ট গুলো, এরপর সরালো ওনাকে বললো না, তারপরে জিয়া কলোনি ওইটা অনেক এই কষ্টগুলো, মানে এখন আমি রিকোয়েস্ট করবো মিলাল ভাইয়ের কাজগুলো যাদের জেএনডি আছে অ্যাটলিস্ট আছে সিভিক প্রফেশনের মধ্যে যেগুলো আছে সেগুলো মনে হয় সংরক্ষণ অথবা হচ্ছে মেইনটেনেন্সের পার্টটা বুঝি আপনারা যারা আছেন বিভিন্ন কানেক্টেড করতে পারবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো কাজ হবে মিলাল ভাইকে শ্রদ্ধা বা ভালোবাসাকে অক্ষুণ্ণ রাখবার। থ্যাংক ইউ ভেরি মাচ টিউলিপ ভাই, থ্যাংক ইউ আপেল। আমাদের সাথে জাস্টিস হায়দার ভাই জয়েন করছেন, আসসালামু আলাইকুম হায়দার ভাই। আসসালামু আলাইকুম সবার সবার কাছে। আপনি কিছু বলবেন কি মিলাল কে নিয়ে? আপনার আমি জানি দেরি হয়ে গেছে, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। আই ওয়ান্টেড টু সিট ফর মিনাস রিমেম্বারেন্স অফ অ্যাবাউট হিম, আমি এই জন্য কিছু মনে করেছি যে মৃণালের ব্যাপারে আমি একটু বসবো আমার জন্য দোয়া শুনতে সবাই যা বলছি। আমাদের এখানে আর কেউ কি আছেন ইন্টারেস্টেড টু স্পিক? তাহলে প্লিজ আনমিউট করে ইউ ক্যান টক। আদারওয়াইজ আমি ফিরোজ টুরি ভাই। হ্যাঁ হ্যাঁ প্লিজ ফিরোজ। 10 ম্যাচের, হ্যাঁ 10 ম্যাচের আর কি। তো মৃণাল ভাইয়ের সাথে আমার দুইবারই দেখা হয়েছে, একবার মিড 1980s এ আর একবার লেট 1998 এ। দ্বিতীয়বার দেখা হয়েছিল 1998 এর late 1990s actually New York e ebong prothom bar Dhakai Gulshan e tar messy ebong beautiful studio e ki I think in mid 1980s. So besides he being my hometown man Rajshahi, I actually pretty much loved him because of his work. He was probably the most prolific sculptor in Bangladesh. There are other sculptors, very good sculptors in Bangladesh too, but he was the most prolific. He knew how to get the work done through sponsorships and other ways. That's why Dhaka is so beautiful, because of him. And ওই যে শিবলি ভাই এবং আরো অনেকে বলেছে যে this is our responsibility in some way to preserve his work so that those work remain beautiful. There are a lot of forces in the country that want to destroy his work, and hopefully there are organs in different places in different positions, and they all should help Bhabhi, who has taken I guess the default responsibility to protect his work or maintain his work. I think we all should help Bhabhi in some way possible so that his work can be preserved. I do not want to take any more time, but I just want to say that there are many famous Bangladeshi born people
who doesn't live in Bangladesh anymore because their work cannot be protected or their art cannot be cannot survive. I mean, Alauddin Khan, musician, Vilayat Khan, these are all born in Bangladesh, but they couldn't practice their art in Bangladesh because there is no appreciation. So just last thing I'd like to say that, like, let us protect the work of Mrinal Bhai, Satyahaka, Rajshahi, Kumilla, wherever he has worked. And I have seen many of his work whenever I visit Bangladesh. I live in Maryland in the USA. So I get to see his work only when I go to Bangladesh. And they are still beautiful whenever I go and visit my home country. So this is what I had to say. No more. All the best to the family and all the best to his friends and family who are here and who are not here as well. Thank you. Right. Thank you. আর কেউ কি আছে কিছু বলার? আমি কি মোহাম্মদ আলী খান আর ইউ দেয়ার এখনো জাস্ট প্রসঙ্গ করবে বলে রাখি আর কি, যে আমাদের রাজশাহী ক্রেডিট কলেজ যে গেটটা এইটা মৃণালের ডোনেট করা, ও শুধু তৈরি করে নাই, ও ডোনেটও করেছিল প্রায় 14-15 লাখ টাকা দিয়ে খরচ হয়েছিল ওর নিজস্ব। প্লাস ফেনী গার্লস ক্রেডিট কলেজে আর কুমিল্লা ক্রেডিট কলেজে কিন্তু ওর দুটা কাজ আছে এবং ওটা যত্ন করেই আছে। ক্যান্টনমেন্টে যে কাজগুলো সেগুলো আমি যতদূর জানি যে ওগুলো যত্ন করে আছে। সমস্যা হচ্ছে এই যে খোলা জায়গায় মিউনিসিপ্যালিটি বা এগুলার এখানে এইগুলো ড্যামেজ হয় বিভিন্ন জন, তার বাদে এই যে রাস্তা খোঁড়া খড়ি অ্যান্ড অল দ্যাট, এই কারণেই অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা আশা করব যারা কর্তৃপক্ষ তারা এটার গুরুত্ব অনুধাবন করে যথাযথভাবে এগুলা রাখার চেষ্টা করবেন সংরক্ষণ করার, কারণ ওর কাজ তো গোটা শহর ছড়িয়ে আছে, গোটা দেশে ও ছড়িয়ে আছে, অনেকের কাছে ওর প্রাইভেট কাজও আছে। আমরা আশা করব ওর স্মৃতি এই ওর কাজের মধ্যেই দিয়েই থাকবে। তো আর কেউ কি কিছু আগ্রহী আছেন বলার, কথা বলার জন্য? স্কাই ভাই যদি না থাকে তাহলে আমরা মোনাজাতের মাধ্যমে আজকে আমাদের এটা, আমি পারমিশন নিয়ে বলছি, ভাবছিলাম যে মৃণালের সঙ্গে আমার স্মৃতি অনেক, সেই গ্রেড কলেজের পর থেকে অনেক অনেক অনেকবার ওর সঙ্গে আমার দেখা হয়েছে বিভিন্ন রকম প্রোগ্রামে, বিভিন্ন স্পেশাল প্রোগ্রাম, এমনকি বাণিজ্য মেলা যে হতো এগুলোতেও আমার সঙ্গে ওর সঙ্গে অনেক দেখা হতো। আমি এইসব কাজগুলো যখন করছিল, যখন বলাকাটা করছিল মতিঝিলে, তখন একদিন আমি মৃণালকে বললাম, মৃণাল তুমি এই যে করছো এগুলো কি কেউ তোমাকে গুরুত্ব দিবে? আমি পারমিশন নিয়েছি এবং ক্রসিং সরকার দিচ্ছে। তারপরেই দেখা হলো এয়ারপোর্টে যে ম্যুরাল গুলো করলো দুই পাশে রাস্তার দুই পাশে, এরপর তো অনেকগুলি করেছে। লাস্ট যেটা আমার সঙ্গে ওর পরিচয় আবার দেখা, সেটা হলো আমাদের সুপ্রিম কোর্টে যে একটা স্কাল্পচার তৈরি করেছে মৃণাল তার মনের মাধুরী দিয়ে এটা তৈরি করতে চেয়েছিল, কিন্তু অনেকে এখানে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন এনে একটা বিতর্কিত করে ফেলেছে। এটা মৃণালের কোনো দোষ নেই। ডিসেম্বরে বসে মৃণাল বলেছিল, ভাই আমাকে একটু সুযোগ করে দেন, সারা দেশকে আমি সাজিয়ে দেবো ইনশাআল্লাহ যে কোনো। আমি এভাবে বললাম যে দেখো শুধু ঢাকায় কেন, আমি রাজশাহীতে করেছি আরো বিভিন্ন জায়গায় করেছি, আপনারা খালি পৌরসভা থেকে আমাকে অনুমতি এবং একটু ফান্ডিং দেন, বাকিটুকু আমি খুশিয়ে নেব। কিন্তু এই যে একটা চেঞ্জ আনার যে একটা চিন্তাধারা, এটা আমাদের মধ্যে বোধ হয়, আমাদের জাতিগতভাবে বোধ হয় আমরা এটা বিশ্বাস করি না। তাহলে মৃণালের চিন্তা ছিল সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার যেগুলো সেগুলোতে ও এমন কিছু কাজ করে যাবে যেগুলো দেখলেই বুঝতে পারবে মানুষ যে এ দেশ স্থাপত্যের দিক থেকে কত উন্নত। সবসময় বলতো, আমি ওকে একটু বগাই দিত মাঝে মধ্যে যখন দেখতাম, মৃণাল তুমি এ জীবনটা থেকে একটু সরে আসো, তোমার কাছে আমাদের অনেক কিছু পাওয়ার আছে, আমরা তোমাকে চাই তুমি দীর্ঘজীবী হও,
নিজের উপর অত্যাচার করো না। তো বলতো যে আমি তো সব নিয়ে বেঁচে থাকতে চাই। একদিন ওর যে বোন, সে অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল আমাদের কোর্টে, এসে আমার সঙ্গে দেখা করতে আসলো। নামটা ভুলে গেলাম, স্নিগ্ধা বলতে যেন নাম। আমাকে এসে প্রথম পরিচয়টা দিল যে স্যার আমি মৃণালয়, কোন মৃণাল আমাদের আছে জি স্যার। তো ইমিডিয়েটলি আমার যে রিয়াকশনটা সেটা হলো, এনি টাইম ইউ রিকোয়ার এনি লিগ্যাল হেল্প অপিনিয়ন ডোন্ট হেসিটেট কাম টু মি। এমনি তো আমাদের ক্যারেট কলেজে যে বন্ডেজটা আছে এটা তো একটা বিরাট ব্যাপার। আমি কেন জানি না আজকে ইফ ইউ সি, আজকে আমি পড়ে আছি একটা ক্যারেট কলেজের একটা গাছ আমাদের সি হোয়াট আই এম ওয়েয়ারিং। সকালবেলা ঘুম থেকে উঠে কি মনে করে এটা বের করে পড়লাম, 50th anniversary of Rashmi ক্যারেট কলেজ। কেন জানি আমি জানি না, মন থেকে না কিসের থেকে আমি জানি না। সেই জন্য মনে হচ্ছিল যে আমাদের ক্যারেক্টারের যে বন্ডেজটা আরো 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 সুদৃঢ় হওয়া উচিত। শুধু মৃণাল না, মৃণাল সহ আরো অনেকেই যারা মারা গেছেন, যারা চলে গেছেন, যাদেরকে আমরা হারিয়েছি, তাদের প্রত্যেকের ব্যাপারেই আমরা বোধ হয় আমাদের কিছু করণীয় আছে। শুধু ওদের বিদেহী আত্মার প্রতি ফেরত না, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমার ব্যাচের যারা এরকম অবস্থায় আছেন, আমি মনে করি তাদের পরিবারের পাশে আমাদের সকলের দাঁড়ানো উচিত। ইউ ডু নট নো কার কি প্রয়োজন, অনেকে মুখ তুলে বলবেন না, বলেন না, কিন্তু আমাদেরকে ফিল করতে হবে। শালম ভাইয়ের মৃত্যু, যে মৃত্যু ব্যাপারে যেদিন দোয়া হলো, আমি সেদিন বলেছিলাম যে চিটাগাং ইউনিভার্সিটি, অ্যাটলিস্ট চিটাগাং ইউনিভার্সিটি থেকে শালম ভাইয়ের নামে একটা স্কলারশিপ ব্যবস্থা আমরা রাজশাহী ক্যাডেট কলেজ থেকে ঘোষণা করে দেই না। ইজ দি ফার্স্ট শ্রদ্ধা জানিয়ে আমরা যদি কিছু একটু করতে পারি, মেবি গরিবের সাহায্য, মেবি কোন needy student, ভালো স্টুডেন্ট কে সাহায্য, হোয়াট এভার ইট মাইট বি, যে কোনো সোর্সে যে কোনো ভাবে এটা যদি করতে পারি, আমার মনে হয় ওদের দেহি আত্মার অনেক অনেক শান্তি পাবে। এইটুকুনি বলবো আমি, সকলকে ধন্যবাদ, আসসালাম আলাইকুম। থ্যাংক ইউ হায়দার ভাই, অনেক ধন্যবাদ যে আপনি এত রাত্রেও জয়েন করেছেন আমাদের সাথে, উই আর রিয়েলি অবলাইজড। অ্যাকচুয়ালি আপনি আজকে আমাদের মধ্যে সিনিয়র মোস্ট ছিলেন, এবং আমরা জানি মৃণালের সাথে আপনার একটা সম্পর্ক ছিল এর আগেও, ওর মারা যাওয়ার পরে যে আমরা দোয়া খায়ের করেছিলাম, আপনি সেখানেও জয়েন করেছিলেন। তো থ্যাংক ইউ ভেরি মাচ। আর কেউ কি যদি কিছু বলতে চান প্লিজ আনমিউট, আদারওয়াইজ আমরা মোনাজাতে চলে যেতে পারি টু কনক্লুড, কারণ কিছু কিছু জায়গায় অনেক রাত হয়ে গেছে, দূর দূরান্ত থেকে আমাদের অনেকে জয়েন করছেন, অনেকে চলে গেছেন ইতিমধ্যে। আর কেউ কি কিছু বলতে চাইলে প্লিজ গো অ্যাহেড, আদারওয়াইজ আমরা মোনাজাতে চলে যাব। ভাবিদের মধ্যে কেউ কি কিছু বলবেন যারা আছেন? ওকে, তাহলে আমরা মোনাজাতে চলে যাই। আমাদের এখানে মোনাজাত পরিচালনা করবেন আমাদেরই ব্যাচমেট দিনাজপুর থেকে শেখ মনোয়ার হোসেন। মনোয়ার একটু আনমিউট করে নাও। ওকে মনোয়ার, দি মাইক্রোফোন ইজ ইয়োর্স। থ্যাংক ইউ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আসসালামু আলাইকুম। আজ একটু দুঃখের দিন যে আজকে আমাদের প্রিয় বন্ধু, আমাদের আমাদের পড়ার সাথী
মিনার চলে গেছেন আমাদের মধ্যে থেকে, যাকে নিয়ে আমরা আমাদের ব্যাচ খুব ভীষণ গর্ব করত, যাকে নিয়ে আমাদের জাতি গর্ব করত, আমাদের গোটা ক্যাডেট কলেজ গর্ব করত, সেই মিনাল আমাদের মাঝে আজ নেই। অকালে অকালে চলে গেছেন। কুল্লু নাফসিন যাও যায়কাতুল মাউত, প্রতিটা জীবিত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিছু করার নেই। আল্লাহ মহান আল্লাহ যখন যাকে নেবেন, আমাদের কিচ্ছু করার নেই। কিছু কিছু মৃত্যু মেনে নেওয়া যায় না, আমাদের মিনালের মৃত্যুটা সেরকম। আজকের আমি কিছু বলতে চাই না মিনালের সঙ্গে, আমি একটু সামান্য বলতে চাই মিনালের সঙ্গে আমার স্মৃতি খুব সামান্য। আমার আমরা যখন ক্লাস সেভেনে ভর্তি হই, তখন মিনাল এনাম বাবলু এরা ছিল এ ফর্মে, আমরা ছিলাম বি ফর্মে, তারপর ও ছিল খালিদ হাউজি, আমি ছিলাম কাশিম হাউজি। এটা একটা ব্যাপার। আর স্বাধীনতা যুদ্ধের পরে ও কিছুদিন এসেছিল, কিছুদিন ক্লাস করেছে। এই অল্প দিন যখন ক্লাস করেছে, তখন ওর সঙ্গে আমার বেশ বন্ধুত্ব হয়েছিল। ও তখন বেশ দুর্বল ছিল, সবার সঙ্গে খেলতে পারত না, একা একা খেলতো। তখন আমি ওকে সঙ্গ দিতাম ফুটবল খেলায়, দুইজনে মিলে আমরা একটা ফাঁকা মাঠে ফুটবল খেলতাম, এইটুকু। হঠাৎ ক্লাস ইলেভেন, তারপরে চলে গেল। হঠাৎ একদিন ক্লাস ইলেভেনে কি টুয়েলভে পড়ার সময় দেখি একটা সুন্দর ছেলে এসছে, তাকে নিয়ে সবাই আড্ডা। তাহলে কে রে এটা? সবাই বলে এটা তো মিনাল আমাদের। হ্যাঁ, তখন মিনাল সম্ভবত একটা ব্যান্ড গ্রুপে জয়েন করছে। তো শরীফ ভাই বললেন গ্রিক দেবতার মতো দেখতে, ঠিক সেরকমই আমার চেহারাটা এখনো মনে আছে, তাকে দেখতে সেরকম গ্রিক ভাস্কর্যের মতো লাগছিল। তারপরে আর দেখা নাই বহুদিন পরে, তো শুনি ও একটা নাম করা ভাস্কর্য শিল্পী হয়েছে। হ্যাঁ, তারপরে যখনই এটা নিয়ে আমরা অনেক গর্ব করতাম, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানে আমরা যখন আমার ভার্সিটির বন্ধুদের সঙ্গে নিয়ে ঢাকায় বেড়াতাম, যখনই ভাস্কর্য মিনালের দেখতাম, আমি গর্ব করে বলতাম এই দেখো এটা আমার বন্ধু মিনালের তৈরি, এই ভাস্কর্যটা আমার বন্ধু মিনালের তৈরি, আমরা গর্ব করে বলতাম। সেই মিনাল আজ আমাদের মাঝে নেই। আল্লাহ তার, আমি আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি তার আত্মার মাগফিরাতের জন্য। তো আমরা তার মাগফিরাতের জন্য আমাকে দোয়া পরিচালনার জন্য আমাকে বলা হয়েছে, তো আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই, আরো কৃতজ্ঞতা জানাই এই দোয়া মহফিলে আজকে উপস্থিত আছেন আমাদের বড় ভাইয়েরা, আমাদের প্রিয় হায়দার ভাই, আমাদের আমিনুল ভাই, তারপরে হাফিজ ভাই, শিবলি ভাই, শরীফ ভাই, এনায়েত ভাই, এবং আমাদের কিছু ছোট ভাই উপস্থিত আছে। আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই যে এই দোয়া মহফিলে উপস্থিত থাকার জন্য। তো এই দোয়া মহফিল শুরু করার আগে আমি সবাইকে একটু অনুরোধ জানাই যে আমরা ছোট্ট করে একটু এই দোয়া শুরুর আগে সুরা ফাতেহা একবার, সুরা একলাস তিনবার, আর ইস্তেগফার তিনবার, এবং দরুদ শরীফ একবার পাঠ করি নিজেরা। কাইন্ডলি আপনারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ দ্বীন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাদদুয়া শুরু করি, সবাই হাত তুলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم أستغفر ربي من كل ذنب وتب إليه اللهم إنك عفو بذوق العفو فاعف عني اللهم إنك عفو بذوق العفو فاعف عني اللهم إنك عفو بذوق العفو فاعف عني يا الله يا رحمن الرحيم يا غفور الرحيم يا رب العالمين فاغفر واردك يا الله গো আমরা তোমার গুনাহগার বান্দা আল্লাহ يا الله আমরা অনেক গুনাহ করেছি আল্লাহ আমাদের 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 এই করজরে এই তোমার কাছে দয়া ভিক্ষা করছি আল্লাহ তোমার কাছে মাগফিরাত কামনা করছি আল্লাহ তোমার কাছে রহমত কামনা করছি আল্লাহ দয়া ভিক্ষা করছি আল্লাহ আমাদের ক্ষমা করে দিন আল্লাহ ইয়াল্লাহ গো আপনি তো দয়ার ভান্ডার আল্লাহ আমাদের আমাদেরকে আপনার ভান্ডার থেকে কিছু দয়া ভিক্ষা দিন আল্লাহ ইয়াল্লাহ গো তুমি যাদের হেদায়েত দান করেছো আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে গণ্য করে হেদায়েত দান করো আল্লাহ ইয়াল্লাহ যাদের তুমি ক্ষমা করেছো আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে গণ্য করে ক্ষমা করে দাও আল্লাহ ইয়াল্লাহ তুমি আমাদের অভিভাবক হয়ে দাও আল্লাহ ইয়াল্লাহ আমাদেরকে যা দান করেছো আল্লাহ তাতে বরকত দান করো আল্লাহ ইয়াল্লাহ তুমি যা ফয়সালা করেছো তার অনিষ্ট থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ ইয়াল্লাহ গো এ আমাদের প্রতিপালক আপনি বরকতময় ও সর্বোচ্চ ইয়াল্লাহ ইয়াল্লাহ আমরা আপনার গুনাহগার বান্দা আজ সমবেত হয়েছি আল্লাহ ইয়াল্লাহ আমাদের প্রিয় বন্ধু আল্লাহ ইয়াল্লাহ আমার প্রিয় তো আমাদের প্রিয় বন্ধু ও মিমিনাল হক আজ থেকে এক বছর আগে তোমার কাছে চলে গেছেন আল্লাহ ইয়াল্লাহ তার রুহের মাগফিরাতের জন্য আমরা তোমার কাছে করজরে মিনতি করি ভিক্ষা চাই আল্লাহ ইয়াল্লাহ তার রুহের মাগফিরাত দান করুন আল্লাহ ইয়াল্লাহ গো তার রুহের মাগফিরাত দান করুন আল্লাহ তার কবর আজাব মাফ করে দিন আল্লাহ তার কবর কে নূরে রওশন বেহেস্তের বাগান করে দিন আল্লাহ ইয়াল্লাহ গো হাসরের কঠিন দিনে তাকে তুমি তোমার পবিত্র আরশের ছায়াতলে স্থান দিও আল্লাহ ইয়াল্লাহ তাকে হাউজে কাউছারের পানি পান করার তৌফিক দান করাইও আল্লাহ ইয়াল্লাহ তার জন্য আমাদের পিয়ারা নবী তোমার পিয়ারা দোস্ত পিয়ারা বান্দা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ নসিব করে দিয়েন আল্লাহ ইয়া আল্লাহ গো ইয়া রহমানুর রহিম ইয়া গফুরুর রহিম রোজ হাসরের কঠিন হিসাব নিকাশের দিনে তার হিসাব নিকাশ সহজ করে তাকে জান্নাতুল ফিরদাউসে দাখিল করে দিয়েন আল্লাহ ইয়া আল্লাহ গো ইয়া আল্লাহ গো তার এতিম দুই সন্তান আল্লাহ এবং তার স্বামী আর স্ত্রী স্ত্রী আপনার আপনি তাদের অভিভাবকত্ব নিয়ে নিন আল্লাহ ইয়াল্লাহ গো আপনার তাদের উপর আপনার খাস রহমত দান করুন আল্লাহ ইয়াল্লাহ তার সন্তানদেরকে আল্লাহ আপনার নেক ইমানদার বান্দা হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করুন আল্লাহ ইয়াল্লাহ তার ইয়াল্লাহ গো তার সন্তানদের আল্লাহ নেক মাকসুদ গুলো পুরো করে দিন আল্লাহ ইয়াল্লাহ গো ইহকাল এবং পরকালে তাদের কামিয়াব করে দিন আল্লাহ ইয়াল্লাহ গো তাদের হায়াত দারাজ করুন আল্লাহ ইয়াল্লাহ গো তাদের সুস্বাস্থ্য দীর্ঘ জীবন দান করুন আল্লাহ তাদের সকল রোগ থেকে শিফা দান করুন আল্লাহ ইয়াল্লাহ গো তারা যেন ইয়াল্লাহ গো তারা যেন কামিয়াব হয় তাদের জীবনে তার তৌফিক দান করুন আল্লাহ ইয়াল্লাহ ইয়া রহমানুর রহিম ইয়া গাফুরুর রহিম ইয়া রাব্বুল আলামিন পাক পরওয়ার দিগার ইয়াল্লাহ গো ইয়াল্লাহ গো আমাদের আর যারা সহপাঠী চলে গেছেন আমাদের মধ্যে থেকে খাস করে আল্লাহ আমাদের বন্ধু 71 সালে হান্নান আশরাফ চলে গেছেন আল্লাহ শহীদ হয়ে গেছেন আমাদের এক বন্ধু মাকসুদ চলে গেছেন আল্লাহ ইয়াল্লাহ এবং আমাদের সহপাঠী বন্ধু মোহাম্মদ আলী খানের স্ত্রী নাহিদ ভাবে চলে গেছেন এবং আমাদের যে সমস্ত বড় ভাই এবং ছোট ভাই অকালে চলে গেছেন আল্লাহ ইয়াল্লাহ গো এবং তাদের এবং আমাদের
যাদের পিতা মাতা চলে গেছেন, যাদের ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অকালে চলে গেছেন আল্লাহ, তাদের রুহের মাগফিরাত কামনা করি আল্লাহ, তাদের রুহের মাগফিরাত দান করুন আল্লাহ, তাদের কবর আজাব মাফ করে দিন আল্লাহ, তাদের কবরকে নিররোশন বেহেস্তের বাগান করে দিন আল্লাহ। আল্লাহ রোজা আসরের কঠিন দিনে তাদেরকে তুমি তোমার পবিত্র আরশের ছায়াতলে স্থান দিও আল্লাহ, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করাই আল্লাহ, তাদের জন্য মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব করে দিও আল্লাহ। আল্লাহ রোজা আসরের কঠিন দিনে কঠিন হিসাব নিকাশের দিনে তাদের হিসাব নিকাশ সহজ করে তাদেরকে জান্নাতুল ফিরদাউসে দাখিল করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ গো, আমাদের উপরে যে ভয়াবহ গজব নাজিল হয়েছে আল্লাহ করোনা ভাইরাস নামে, এই ভয়াবহ করোনা ভাইরাস গজব তুমি দূর করে দেও আল্লাহ। ইয়া আল্লাহ, এই এই মহামারী রোগে আমাদের যারা আক্রান্ত হয়েছেন আল্লাহ, তাদেরকে দ্রুত শিফা দান করুন আল্লাহ, তাদের দ্রুত সুস্থতা দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ গো, এবং এই রোগে যারা অকালে চলে গেছেন আল্লাহ, তাদেরকে শহীদি দরওয়াজা দিয়ে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ গো, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া রব্বুল আলামিন, পরওয়ারদিগার, আমাদের মধ্যে যারা জীবিত মৃত, যারা উপস্থিত অনুপস্থিত, যারা ছোট বড় স্ত্রী পুরুষ সকলকে ক্ষমা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ গো, আমাদের যদি বাঁচিয়ে রাখেন আল্লাহ, তাহলে ইসলামের উপরে বাঁচিয়ে রাখুন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের যদি নিয়ে নেন, তুলে নেন আল্লাহ, তাহলে আমাদের ঈমানের সাথে তুলে নিন আল্লাহ। আল্লাহুম্মা ইগফির লি হাইয়্যানা ওয়া মাইয়্যিতানা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন নাফাখিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন নাফাতাওয়াফাহু আলাল ঈমান। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا محمد وآله وصحبه اجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. يا الله গো, আমাদের মৃত্যু সময় যেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি, তার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ। বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থ্যাংক ইউ এভরিওয়ান। অনেক রাত হয়ে গেছে ঢাকাতেও, প্রায় রাত 10টার বাইরে তো অনেকেই জাপানে বা সিঙ্গাপুরে। সবাইকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ, বিশেষ করে আমাদের ছোট ভাই বড় ভাই যারা এখানে ছিলেন সবাইকে। নাসরিন ভাবি, আপনাকেও, সৈকত, শ্রাবণী, তোমরা ভালো থেকো। আমরা আজকের মতো এখানে শেষ করি। সবাইকে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।